এসি বা এয়ার কন্ডিশনারের আবিষ্কার এক বিস্ময়কর ঘটনা। ১৯০২ সালে আমেরিকার প্রকৌশলী উইলিস ক্যারিয়ার প্রথম আধুনিক এসি তৈরি করেন। মূলত একটি প্রিন্টিং প্রেসে আর্দ্রতা নিয়ন্ত্রণ করার জন্য এটি বানানো হলেও পরে দেখা যায় এটি ঘর ঠান্ডা রাখতেও কার্যকর। ধীরে ধীরে এসি ছড়িয়ে পড়ে বাড়ি, অফিস, গাড়ি আর বিমানে। আজকের দিনে এসি শুধু বিলাস নয়, অনেক ক্ষেত্রেই মানুষের আরামের পাশাপাশি কাজের পরিবেশের জন্য অপরিহার্য প্রযুক্তি হয়ে উঠেছে।